আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুস্বাগতম জানাচ্ছি মোহাম্মদ এগ্রো ফার্মস থেকে। আমি মোহাম্মদ ইসরাফিল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কামনা তাই। আজকে আমি আলোচনা করব নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমার মেসেঞ্জারে এক ভাই মেসেজ দিয়েছে, ভাই পাখির বাচ্চা কিনছি কিন্তু এগুলো সেমি অ্যাডাল্ট না অ্যাডাল্ট বুঝতেছি না, কীভাবে সেমি অ্যাডাল্ট বা চিনবো এই বিষয়ে একটা যদি ভিডিও দিতেন তাহলে খুব উপকার হয়। মূলত ওই ভাইয়ের মেসেঞ্জারের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। যারা স্পেশালি নতুন তারা ভিডিওটি একটু ভালোভাবে খেয়াল করবেন, কিভাবে আপনি সেমি অ্যাডাল্ট পাখি বুঝতে পারবেন এই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। পাখি হলুদ যেটা, এটার মাথার উপরে দেখেন এই যে একটু ক্লিয়ার, এই যে কালো কালো যে দাগগুলো ছিল এগুলো একটু ক্লিয়ার হচ্ছে। আর এই জিনিসটা দেখেন এই পাশে যেটা, এটারও একদম মাথার অংশ দিয়ে সাদা অংশটুকু একটু হালকা হালকা ক্লিয়ার হচ্ছে। এই যে সাদা অংশটুকু ক্লিয়ার হচ্ছে একটু একটু, এই জিনিসটা খেয়াল করবেন। আর এই যে হলুদটা দেখতে পাচ্ছেন, এই যে নাকের অংশ যেটা, নাকের অংশটা খুবই ইয়েলো হয়ে যাচ্ছে। নাকের ইয়েলো অংশটা আস্তে আস্তে যখন গাঢ় হবে তখন শেষ, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা একটু সাদা, হলুদটা সাদাটার নাকের অংশটা সাদা এবং হলুদটা দেখতে পাচ্ছেন গাঢ় বেগুনি রঙের হচ্ছে। এই যে গাঢ় বেগুনি রঙের কালারটা আসতেছে হলুদটার। খুব ভালোভাবে যদি খেয়াল করেন জিনিসটা আপনি বুঝতে পারবেন, গাঢ় বেগুনি কালার আসতেছে। যে এই গাঢ় বেগুনি কালার যখন আসে তখন এটা হচ্ছে পুরুষ সেমি অ্যাডাল্ট, আর এটা মহিলা বা মেয়ে সেমি অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ অ্যাডাল্টের পূর্ববর্তী অবস্থা। এটা যখন একদম চকচকে হয়ে যাবে, বেগুনি কালার হয়ে যাবে এবং এটা সাদা কালার বা হালকা বাদামি কালার হবে, তখন হবে এটা অ্যাডাল্ট পরিপূর্ণ। এবং মাথার উপরের অংশ ফলক যেগুলো এগুলো একদম থাকবে, পরিষ্কার থাকবে। অর্থাৎ সাদা হলে সাদা, হলুদ হলে হলুদ, আর নেভি ব্লু হলে নেভি ব্লু, গ্রিন হলে গ্রিন, যেই কালারটা থাকে, ইয়েলো হলে ইয়েলো, একদম ফুল ক্লিয়ার থাকবে। এখানে এই যে কালো কালো যে দাগগুলো দেখতে পাচ্ছেন মাথার উপরে, এই দাগগুলো থাকবে না। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে দাগগুলো চলে যাচ্ছে। এই যে হলুদটারও দেখা যাচ্ছে আস্তে আস্তে দাগগুলো চলে যাচ্ছে। এই দাগগুলো যখন চলে যাবে আর মাথার একদম ফুল হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি বুঝবেন যে আপনার পাখি ফুল অ্যাডাল্ট হচ্ছে। এটা এখন সেমি অ্যাডাল্ট। এই যে মাথার উপরে কয়েকটা ফলক, আস্তে আস্তে ফলকগুলো সাদা হচ্ছে আর ওইটার ইয়েলো হচ্ছে। এবং নাকের অংশটা, এটা এই দুইটা জিনিস দেখলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যে এটা সেমি অ্যাডাল্ট হচ্ছে এবং এটা পুরুষ, এটা মহিলা। এগুলোর এজ 4 থেকে 5 মাসের মধ্যে। তো আশা করি সবাই যারা ভিডিওটা দেখছেন এটা বুঝতে পারছেন, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেন নাই, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে ইন্সপিরেশন করবেন, যেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কমেন্টস দেখে, আপনাদের মেসেজ দেখে তৈরি করতে পারি, আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারি, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আর যাওয়ার আগে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে আপনার খামার ভালো থাকুক, আপনার পাখিগুলো সুস্থ থাকুক, সবাই আমরা একসাথে ভালোভাবে বেঁচে থাকি, এটাই হচ্ছে আমাদের সবার প্রত্যাশা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।